সো গাইস, আজকে নিয়ে এলাম একটা 14 ইঞ্চি কালার টিভি। এই 14 ইঞ্চি কালার টিভিটার সমস্যা হইতেছে ছবি আসে কিন্তু সাউন্ড আসে না। এই সাউন্ডটা কোথার থেকে হারালো এটাই চেক করে দেখাবো আজকে আপনাদেরকে। আপনারা সুন্দরভাবে দেখেন ভিডিওটা স্কিপ করবেন না। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেখেন, এখানে অডিও সেকশনে 18-15 একটা ট্রানজিস্টার আছে। এই ট্রানজিস্টারটা আপনারা চেক করবেন। চেক করার পর দেখবেন যে অডিও আইসিতে ভোল্টেজ কত আছে। ভোল্টেজটা চেক করে নিয়ে তারপরে এই 18-15 ট্রানজিস্টারের মাঝখানের পিনটা আপনারা খুলে দেবেন। খুলে দেওয়ার পর আপনারা লাইনে চেক করবেন যে সাউন্ড আসে কি না। তারপরেও যদি সাউন্ড না আসে তাহলে আপনারা অডিও আইসিটা চেঞ্জ করে নেবেন। চেঞ্জ করে দেখবেন যে লাইনে দিয়ে অলরেডি সাউন্ড এসে যাবে ইনশাল্লাহ। আপনারা এভাবেই বাড়িতে বসে কাজ করেন। আমি এ ধরনের ভিডিও আরও আনবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমি যেন আপনাদের মাঝে সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। এই দেখেন, ওয়াও, এখানে ছবি এসেছে কিন্তু সাউন্ড নেই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আমার কামনা। আপনারা এরকম ভিডিও পেতে সাহায্য করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি দোয়া করব আপনারা বাড়িতে বসেই কাজ করতে পারবেন আমার ভিডিও দেখে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।